হোয়াটসঅ্যাপ তো ব্যবহার করেন, তাই না? তো যখন কেউ হোয়াটসঅ্যাপে আপনাকে কল দেয় তখন একটা রিংটোন বাজে না? ওকে, আপনি কিন্তু চাইলে সেই রিংটোনটা পরিবর্তন করে আপনার মন মতো যেকোনো একটা রিংটোন সেট করে রাখতে পারেন। কিভাবে? আজকের ভিডিওতে বলবো। শুধু এই একটা বিষয় নয়, যখন কেউ আপনাকে এসএমএস করে তখনও তো একটা রিংটোন হয় বা ছোট্ট একটা সাউন্ড হয়। তো আপনি চাইলে সেই এসএমএসের সাউন্ডটাকেও পরিবর্তন করে আপনার মন মতো যেকোনো একটা সাউন্ড সেট করে রাখতে পারেন। দেরি কিসের, চলেন শুরু করি আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি অভি এবং আপনারা দেখতেছেন এবিটেক 360 ইউটিউব চ্যানেল। আচ্ছা, সে যাই হোক, প্রথমে আপনি চলে যাবেন হোয়াটসঅ্যাপে যাওয়ার পর উপরে দেখবেন একটা থ্রি ডট রয়েছে একদম উপরে কর্নারে। ওই থ্রি ডট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন একদম নিচের দিকে একটা অপশন আছে সেটিং লেখা। সেখানে একটা ক্লিক করার পর একটু নিচের দিকে একটা অপশন দেখতে পাচ্ছেন নোটিফিকেশন লেখা, ওই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। এবার দ্বিতীয় নম্বরে সেখানে যে অপশনটা দেখতে পারতেছেন নোটিফিকেশন লেখা, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো সাউন্ড চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা সাউন্ড আপনার হোয়াটসঅ্যাপের এসএমএস এর সাউন্ড হিসেবে সেট করতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার এসএমএস এর সাউন্ডটা পরিবর্তন করতে পারবেন, কিন্তু কলের সাউন্ড সেটা পরিবর্তন করার জন্য আপনাকে আবারও এখান থেকে যেতে হবে একদম নিচের দিকে। একদম নিচে বলতে সম্পূর্ণ নিচে চলে যান এবং নিচে চলে গেলে নিচ থেকে দ্বিতীয় নম্বরে যে অপশনটা রয়েছে রিংটোন লেখা, এখানে একটা ক্লিক করুন এবং এখান থেকে যে কোনো একটা রিংটোন আপনি আপনার হোয়াটসঅ্যাপের কলের রিংটোন হিসেবে সেট করতে পারেন। আর যদি এমনটা হয় যে আপনার এর ভিতর থেকে একটা রিংটোনও পছন্দ হয়নি, তো তাহলে একদম নিচে যান, যাওয়ার পর দেখেন একটা প্লাস অপশন আছে। এখানে একটা ক্লিক করার পর আপনি আপনার ফাইল ম্যানেজার থেকে যে কোনো একটা অডিও আপনার হোয়াটসঅ্যাপের কলের রিংটোন হিসাবে সেট করতে পারেন।